রানার অটোমোবাইলস ঝিনাইদহ শাখার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এখন কথা বলছি রানার মোটরসাইকেল শোরুম ঝিনাইদহ শাখা আরাপুর মোড় কুষ্টিয়া রোড রাবেয়া হাসপাতালের বিপরীত পাশ থেকে। আমি আমাদের রানার মোটরসাইকেলের যে গাড়িগুলো আছে এই সম্পর্কে এখন কিছু বিস্তারিত বলবো, জানাবো। এখন আমাদের রানারের সঙ্গে নতুন একটা কোম্পানি যুক্ত হয়েছে, এটা হচ্ছে ইলেকট্রিক ভেহিকল কোম্পানি, এটা হচ্ছে ইয়াদিয়া কোম্পানি। এটা সারা বিশ্বের এখন ইলেকট্রিক ভেহিকলের ভিতরে 1 নম্বর আছে। এটা আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। এখানে আমাদের দুটো মডেল পাওয়া যাচ্ছে, একটা আছে ইয়াদিয়া T5 এবং T6 M6, এই দুটো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখন আমি আপনাদের সঙ্গে এই মোটরসাইকেল সম্পর্কে, ইলেকট্রিক ভেহিকল সম্পর্কে কিছু তথ্য দেব। আমি প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রানার ইয়াদিয়া কোম্পানির M6 মডেল। এটার প্রাইস হচ্ছে আপনার 1,15,000 টাকা। আর একটা মডেল আছে T5 যেটার প্রাইস আছে 1,25,000 টাকা। যেটা 1,15,000, এটাতে আপনার ইউজ করা হয়েছে গ্রাফিন ব্যাটারি। এটা আছে 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ারসের। এটা এক চার্জে আপনারা 100 কিলো রান করতে পারবেন। এটা ইউজ করা হয়েছে ডিজিটাল মিটার। আর সামনে ডিস্ক ব্রেক পাবেন, পিছনে ড্রাম ব্রেক, আপনার দুটো টায়ারই পাবেন টিউবলেস টায়ার। এটা গ্রাফিন ব্যাটারি, যার জন্য আপনার ব্যাটারির স্থায়িত্ব অনেক বেশি হবে। মিনিমাম আপনি এক চার্জে 100 কিলোমিটার রান করতে পারবেন। আর একবার ব্যাটারিতে আপনার মিনিমাম 4 বছর ইউজ করতে পারবেন এক ব্যাটারি। এটা আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে নগদ মূল্য 1,15,000 টাকা। এর দুটো কালার আছে, একটা আছে লাল কালার আর একটা আছে সিলভার কালার। দুটোর কালারই আমাদের কাছে পাবেন। আর এতে ইউজ করা হয়েছে 3টা গিয়ার। 3টা গিয়ারের মাধ্যমে আপনারা কন্ট্রোলিংটা সুবিধা পাবেন। আর টায়ারটাও টিউবলেস পাবেন। আর এলইডি যে লাইটগুলো আছে সবগুলো এলইডি লাইট, দেখতেও অনেক আউটলুকিং অনেক সুন্দর। পাশে যে মডেলটা আছে আমাদের খুবই বেশি বিক্রিত একটা মডেল স্কুটি। মার্কেটে যতগুলো ব্র্যান্ডের স্কুটি আছে সব থেকে রানারের এই স্কুটিটা বেশি বিক্রি হয়। এটা সেই রানার স্কুটি 110 সিসি। এটা 110 সিসির ইঞ্জিন ইউজ করা হয়েছে। আপনার সামনে ডিস্ক ব্রেক আছে, পিছনে ড্রাম ব্রেক। এটা আপনার টিউবলেস টায়ার। এটার বাজার মূল্য বর্তমানে 1,29,000 টাকা। সাথে পাচ্ছেন 6 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি আর 9টা ফ্রি সার্ভিস। এটা আমাদের রানারের যে কোনো শোরুম থেকে, যে কোনো সার্ভিস সেন্টার থেকে ফ্রি নিতে পারবেন। আর ইলেকট্রিক বাইকের ভিতরে আপনার পাচ্ছেন, ইলেকট্রিক বাইকে পাবেন হচ্ছে আপনার 1 বছরের ব্যাটারির ওয়ারেন্টি, কন্ট্রোলার, চার্জার, এগুলো 6 মাসের ওয়ারেন্টি। বাদ বাকি যত পার্টসগুলো আছে এগুলো 2 মাস, 6 মাস, 4 মাস বিভিন্ন অপশানে ওয়ারেন্টি পাবেন। আর আমাদের ইলেকট্রিকের যে পার্টসগুলো এগুলো আমাদের শোরুমে পাবেন। আমাদের রানার স্কুটি 110 সিসির সবগুলো কালার আমাদের কাছে আছে। বর্তমানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে ম্যাট ব্ল্যাক আর পি গ্রিন দুটো কালারই আছে। আর আরেকটা কালার হয়েছে ম্যাট রেড, ম্যাট ব্লু, সবগুলো কালারই আমাদের কাছে পাবেন। আর পাশে আরেকটা মডেল দেখাবো। এটা রানারের সব থেকে এখন ডিসকাউন্ট চলছে, অফার চলছে রানারের, অবিশ্বাস্য মূল্য ছাড় অফারে। এই বাইকটা এখন পাচ্ছেন মাত্র 69,900 টাকা। এটা হচ্ছে 80 সিসির একটা গাড়ি, রানার অ্যালয় ভার্সন 2। এটা আপনার মনে করেন যে আমাদের শোরুমে 18 মাসের কিস্তিতে পাচ্ছেন। আর নগদ মূল্যে পাচ্ছেন 69,900 টাকা, মাত্র 69,900 টাকা। যেটা প্রাইস ছিল 85,000 টাকা, এখন পাচ্ছে 69,900 টাকায়। এটা নতুন ভার্সন 2তে দেওয়া হয়েছে। আপনার গ্রাফিক্সটা চেঞ্জ করা হয়েছে, ট্যাঙ্কির গ্রাফিক্স চেঞ্জ করা হয়েছে। এখানে পাচ্ছে ইউএসবি পোর্ট, ইউএসবি পোর্টের মাধ্যমে মোবাইলে চার্জ দিতে পারবেন। আর এটা সবথেকে বড় সুবিধা, আপনার 69,900 টাকায় আপনি সেলফ স্টার্ট পাচ্ছেন, সেলফের মাধ্যমে স্টার্ট দিতে পারবেন। আর মাইলেজের দিক থেকে এটাই সেরা। এটা মাইলেজ পাবেন আছে 65 করে মাইলেজ পাবেন, পার লিটার তেলে আপনি 65 মাইলেজ পাবেন। পাশে আরেকটি মডেল আছে, এটা হচ্ছে রানারের 80 সিসি, সর্বজন স্বীকৃত একটি মডেল। এটা সবাই চেনে, সবাই জানে। এটা আপনার অনেক দিন থেকে মার্কেটে আছে, রানার কোম্পানি প্রথম থেকে মার্কেটে আছে, যে রানার ডিলাক্স। এটা প্রাইস হচ্ছে আপনার এখন 86,000 টাকা, 1,000 টাকা ছাড় দিয়ে 85,000 টাকা। এটা আমাদের শোরুমে পাচ্ছেন 3টা কালার, একটা ব্লু কালার, ব্ল্যাক কালার, রেড কালার। এটা প্রাইস 85,000 টাকা। এটার সাথে আরও পাচ্ছেন 18 মাসের সহজ কিস্তি সুবিধা। 50% টাকা জমা দিয়ে 1% ইন্টারেস্টে 18 মাসের কিস্তি সুবিধা পাবেন। একটি প্রিমিয়াম সেগমেন্টের একটা বাইক দেখাচ্ছি। এটা হচ্ছে রানারের বোল্ট 165 সিসি। এটা ইয়াং জেনারেশনের মনে করেন যে একটা ক্রাশ বলতে হয়। এটা সামনে যে ইউজ করা হয়েছে ইউএসডি সাবসেনশন, এই ইউএসডি সাবসেনশন ইউজ করার জন্য আপনি কমফোর্ট ফিল পাবেন। এটা আপনি যখন
ড্রাইভ করবেন তখন মনে করেন যে কমফোর্ট ফিলটা বেশি ভালো পাবেন। এটা ইউজ করা হয়েছে আপনার ডিজিটাল মিটার সুবিধার্থে আপনি মনে করেন যে সহজে ফুয়েল কতটুকুনি আছে মিটার সব কিছু সহজে দেখতে পারবেন। ইউজ করা হয়েছে আপনার এলইডি লাইট, একে যে লাইটগুলো ইউজ করা হয়েছে সবগুলো এলইডি লাইট। সামনে যে ডিস্কটা দেওয়া হয়েছে 300 মিলি ডিস্ক ইউজ করা হয়েছে, যার জন্য আপনার ব্রেকিং সিস্টেমটা অনেক ভালো পাবেন। এটা আউটলুকিংটা অনেক সুন্দর। এটা আমাদের 3টা কালার হয়, 3টা কালারই অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে রেড কালার, ব্ল্যাক, অরেঞ্জ, ব্লু কালার, 3টা কালারই পাবেন। এটা আমাদের এখানে 18 মাসের কিস্তি সুবিধা আছে, ডাউন পেমেন্টের মাধ্যমে 18 মাসের কিস্তি সুবিধা আছে। বাইকটাতে ইউজ করা হয়েছে বেলি সাইলেন্সার ইউজ করাতে আউটলুকিংটা আরও অনেক সুন্দর হয়েছে। এটা পিছনের টায়ারটাও অনেক মোটা, যার জন্য আপনার মনে করেন যে স্লিপের ভয় নাই। বেলি সাইলেন্সারের জন্য আপনার দেখতেও আউটলুকিং অনেক ভালো। আর সামনে ইউএসডি সাবসেনশন। পাশে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এপ্রিলা ব্র্যান্ডের একটি মডেল। এটা হচ্ছে এপেক্স আপনার 150 সিসি। এটা সবথেকে বড় সুবিধা অ্যাডভান্টেজ হচ্ছে এটা ইউজ করা হয়েছে এপাই ইঞ্জিন আসলে এত কম মূল্যে আমরা দিচ্ছি এপাই ইঞ্জিন। এটা ইতালিয়ান একটি ব্র্যান্ড এপ্রিলিয়া 150 সিসি। এটা ইউজ করা হয়েছে এপাই ইঞ্জিন, অল্প প্রাইজের আমাদের ডিসকাউন্টের মাধ্যমে এটা পাচ্ছেন। এটা মূলত প্রাইস 1,95,250 টাকা, কিন্তু এখন আমাদের বিশাল মূল্য ছাড় দিছে। মূল্য ছাড় দিয়ে পাবেন মাত্র 1,35,000 টাকা। 1,35,000 টাকায় আপনি নগদ 150 সিসির বাইক পাবেন এপাই ইঞ্জিন। এটা মাইলেজ 45-50 পাবেন। এটা সম্পূর্ণ একটি ইতালিয়ান ব্র্যান্ড এপ্রিলিয়া ব্র্যান্ডের। এটা 3টে আমাদের অনেকগুলো মডেল হয় এপ্রিলিয়ার। জিপিএক্স হয়, জিপিআর হয়, আপনার মনে করেন যে 150 সিসি টেরা হয়, আর এটা হচ্ছে এপেক্সের 3টা কালার হয়, একটা আছে রেড কালার, একটা ব্ল্যাক কালার, একটা ব্লু কালার। সবগুলো কালারই আমাদের কাছে পাবেন। আর এটা আপনার 12 মাসের কিস্তি আছে, 12 মাসের 50% ডাউন পেমেন্টে 12 মাসের কিস্তি আছে। এটা পাবেন। এটার ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন 2 বছর, আর আপনার 4টা ফ্রি সার্ভিস পাবেন। সবগুলো আমাদের রানারের শোরুম থেকে পাবেন। আর এর পার্টসগুলো আমাদের কাছে পাওয়া যায়, সবসময় পাবেন।